এখানে আমারও কিছু দোষ রয়েছে, সেটা হচ্ছে যে এইটা একটু পকোড়া টাইপের একটু বেশি ক্রিস্পি হয়ে গেছে। এই চলে এসেছে আমাদের ধাবা স্টাইল অমলেট। ধাবার চাটা এত সুন্দর খেতে না, মানে মুখে দিলে যেন অমৃতের মতো। গুড ইভিনিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল পৃথাস ওয়ার্ল্ড অফ অ্যাডভেঞ্চার। আজকে হলো বুধবার, আর আজকে এখন সময় হয়ে গেছে ওদিকে ঘড়িতে 4:30 বাজে। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, আর আশা করছি আজকের ব্লগটাও তোমাদের আমার অন্যান্য ব্লগের মতো দেখতে ভালো লাগবে। আমি রিসেন্টলি বাড়িতে না চিকেন পপকর্ন বানিয়েছিলাম, তো প্রসূন সেটা দেখে বলেছে যে ওরও নাকি খুব ভালো লেগেছে, জিনিসটা দেখতে নাকি খুব টেম্পটিং লেগেছে, তাই আমাকে বলেছে যে তুমি আমাকে বানিয়ে দিও, আমি একটুখানি খাবো। তো ওই জন্য আজকে আমি চিকেন পপকর্ন বানাবো, ইনফ্যাক্ট বানাতে যাচ্ছি। জাস্ট ম্যারিনেশনের প্রিপারেশনটা আমি আগেই করে নিয়েছি, তো এখন জাস্ট আর কি বাকি সেকেন্ড স্টেপ যেটা থাকে সেটা করে রেডি করে নেব। তো তাই ভাবলাম যে এখন থেকে ভিডিওটা স্টার্ট করি, আর তোমাদের সাথে আজকে রেসিপিটাও শেয়ার করছি। আমি ঠোঁটে একটা লিপ বাম ইউজ করছি, সেটা হচ্ছে সুগার পপের একটা লিপ বাম। তো এই লিপস্টিক মানে লিপ বামটা আমার কিন্তু খুবই ভালো লাগছে, তো প্রায় ধরো 2-3 দিন ধরে আমি ইউজ করছি। তো এইটারও একটা রিভিউ দেবো, আর একটা সোপ আমি ইউজ করছি সেটারও তোমাদের একটা রিভিউ দেবো। তো সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসছে আমার চ্যানেলে, তো জানার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে পুরোটাই তোমরা দেখো। তো চলো এখন ফাইনালি ভিডিওটা স্টার্ট করছি, আর চলো তাহলে এখন একেবারে ডিরেক্ট কিচেনে চলে যাচ্ছি। পুরোটাই বোনলেস চিকেন রয়েছে, 200-250-র মতো এখানে চিকেন আছে। এক্স্যাক্টলি কত মাপ আমি বলতে পারবো না, তবে 200-র মতো চিকেন এখানে রয়েছে, বোনলেস চিকেন। তো এইটার ম্যারিনেশন করেছি আমি তখন বাজে 2:45, আর এখন সময় হয়ে গেছে কিন্তু 4:45। তো মোটামুটি 2 ঘন্টা তো মানে আমি করেইছি ম্যারিনেশন। তো ম্যারিনেশনের পর চিকেনটা কিছুটা এরকম লাগছে। তো এই ম্যারিনেশনে আমি কী কী ইউজ করেছি সেটা আমি নিচে তোমাদের ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, তোমরা সেখানে পারলে একবার চেক আউট করে নিও। এটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে ময়দা, কর্নফ্লাওয়ার, রেড চিলি পাউডার কাশ্মীরি, আর রয়েছে সল্ট অ্যাকর্ডিং টু টেস্ট, আর রয়েছে এখানে একটুখানি গোলমরিচের গুঁড়ো, যে যেরকম ঝাল পছন্দ করে সেইভাবে এটা ইউজ করবে। আচ্ছা, এটাকে আবার সুন্দর করে মিক্স করে নিতে হবে। এইরকমভাবে একটা চিকেনের টুকরোকে নেব, এই ব্যাটারটার মধ্যে ঠিক এরকমভাবে ভালো মতো কোট করে নিতে হবে। এক্সেসটা ছাড়িয়ে নেব, যেটা এক্সট্রা ঠান্ডা জলটা সেটার মধ্যে এটাকে ডিপ করতে হবে। ডিপ করার পরে এটাকে আমাদেরকে আবার হাত থেকে তুলতে হবে, সেকেন্ডবার এইটাতে এই ড্রাই ইনগ্রিডিয়েন্টটাতে কোট করতে হবে। আমাদের রেডি চিকেন পপকর্ন ভাজার জন্য। তো এই দেখো আমার সব কটা চিকেনের ডাবল কোটিং করা একদম কমপ্লিট হয়ে গেছে। এই কটা চিকেন আমার হয়েছে, এবারে এগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। দেখলে লাস্ট অবধি যে আমি পকোড়াগুলো ভাজছিলাম, মানে পপকর্ন তৈরি করার চেষ্টা করছিলাম, হচ্ছে যে এইটা একটু পকোড়া টাইপের একটু বেশি ক্রিস্পি হয়ে গেছে। তো আমি তখন ভাবলাম যে এটা তো পপকর্ন হিসেবে খাওয়া যাবে না, তা ওই জন্য কী করা যায়, তাই জন্য আমি এটাকে ইয়ে বানিয়ে দিয়েছি, মানে ওই সসের মধ্যে না সমস্ত যে সসগুলো থাকে সসের মধ্যে টস করে ওকে দিয়েছি। তোমাদেরকে একবার দেখাচ্ছি না, এই যে সমস্ত সসের মধ্যে এটাকে টস করে আমি ওকে দিয়েছি, পেঁয়াজ টেয়াজ রসুন আদা কুচিয়ে। তুমি বলো কেমন হয়েছে, তুমি বলো, তুমি খাও। ভালো লাগছে? নো ডাউট ভালো হয়েছে। আচ্ছা, যাই হোক, আমার চিকেন বলে ইয়ে করে দেওয়া গেছে, মানে ব্যবস্থা করে দেওয়া গেছে। আমি ফার্স্ট অ্যাটেম্পটে যে চিকেন পপকর্নটা বানিয়েছিলাম সেটার ফটোটা আমি এখানে পাশে অ্যাটাচ করে দেবো, তোমরা দেখলে বুঝতে পারবে। যেমন সুন্দর খেতে হয়েছিল তেমনি দেখতে একদম পপকর্নের মতো হয়েছিল। বাট
যাই হোক, এখন ওটা খাওয়া দাওয়া করে নিই। আর ওদিকে রান্নাঘরের খুব খারাপ অবস্থা। মা আমাকে বলেই দিয়েছিল তুই যখন রান্না করবি তখন যেন রান্নাঘর পরিষ্কার থাকে। তো এই হচ্ছে রান্নাঘরের পরিস্থিতি। এখন আমি সবটাকে একটু ঠিক করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। ততক্ষণ ব্লগটা দেখতে থাকো, তুমি খেতে থাকো। যাই হোক, খাওয়া দাওয়ার পালা অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে। আর ওইদিকে একটা ট্রাইপড ভেঙে আরেকটা ট্রাইপডে পাওয়াটা বাজানোর চেষ্টা করছে। যাই হোক, ফেরত যাবে, সেটা যদি আমি ইনভয়েসটা খুঁজে পাই তো যাবে। যাই অ্যাপ থেকে পেয়ে যাও, প্যাকেটটা তো নেই না, এই যে প্যাকেটটাতে এসেছিল সেই প্যাকেটটা দিতে হবে। তা জানি না আমি আছে কিনা, সেটা ওই শুকনো ফেলা ডাস্টবিনটাতে দেখতে হবে। যাই হোক, এখন বেরোচ্ছি, বেরিয়ে একটুখানি চা খাবো, কারণ চা আমি বাড়িতে খেতে পাইনি, তাই জন্য আমি বাইরে চা খেতে যাচ্ছি পয়সা খরচ করে। যাই হোক, খাওয়াবে তো তুমি, আমার আর বড় লোক কি? হ্যাঁ তুমি বড় লোক, সেটা ঠিক। চা খাবে দিতে পিছনে পারি যাবে। তোমাকে না ফোকাস নিচ্ছে না। হ্যাঁ এবার নিয়েছে, ফোকাস নিয়ে খাবে। ব্যাপারটা হচ্ছে আমার ক্যামেরাটায় কি হয়, মুখ মানে ক্যামেরাটার সামনে যে মুখটা থাকে না, ওটাকে ফোকাস নেয়, ব্যাকগ্রাউন্ডে ব্লার করে দেয়। তো ওই জন্য ওকে ফোকাস দিচ্ছে। মোটাই ডিএসএলআর ক্যামেরা না, সবাই জানে আমি ফোন থেকে শ্যুট করি। যাই হোক, তা এখন যাচ্ছি একটু চা খেতে, আর তারপর ওখান থেকে যাবো একটু রিলায়েন্সে। বলছি বেরিয়ে দেখি সবার প্রথমে চা খেতে যাবো, তখন তোমাদের সাথে আবার কথা বলছি। তো ব্লগটা দেখতে থাকো আর আমাদের সাথে চলো। বাড়ি বসে বসে তোমরা চা খাও আর আমরা কি বাইরে চা খাই। চা খাবো, কোথায় চা খাবো খুঁজতে খুঁজতে চলে এসেছি হচ্ছে মাইকেল নগর মোবাইল। ওখানে বলো না মাইকেল নগর কী করতে চা খাবো, ডিম খাবো। খাওয়ার তো অনেক কিছু ছিল, কিন্তু পেটটা বড় বড় না। আমরা তো অলরেডি বাড়িতেই খেয়ে বেরিয়েছি, তো এখানেই যখন আসলাম শুধু চা খাবো, জিনিসটা দেখতে কেমন লাগছে, ওই জন্য আমি ওকে বললাম দুটো ডিমের একটা অমলেট নিয়ে নাও, তুমি একটু খাও আমি একটুখানি খাবো, দুটো চা নিয়ে নাও। আমার পছন্দের চা, পারলে পুরোটাই খাই। না আমি একটা অমলেট অর্ডার করে নেবো। যাই হোক, তা এখন এই হলো এরিয়াটা একটু এইরকম আর কি। এর পাশে আরেকটাও ধাবা ছিল, সেটা বন্ধ হয়ে গেছে, তো এখন এই অনলি ধাবাটাই রয়েছে। তো এটাতে ফার্স্ট টাইম আসলাম। আগে যতবারই এসে ততবারই পিছনে মানে এর আগে যে ধাবাটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে, ওটাতেই এসেছি। তো যাই হোক, এবার খাবার মানে চাটা আর ডিমের অমলেটটা আসুক, তোমাদেরকে দেখাচ্ছি, আর তারপর আমরাও খাচ্ছি। এই চলে এসেছে আমাদের ধাবা স্টাইল অমলেট, যার মধ্যে পেঁয়াজ লঙ্কা কিছু আছে কিনা আবার জানা নেই, তবে যাই হোক। আর প্রশ্ন এটাকে খেয়ে চেক করে দেখবে। এদিকে চলে এসেছে চা, কি আছে আছে পেঁয়াজ আছে খালি, এক দুই টুকরো মনে হয় না, হালকা। কত টাকা যেন নিল এটা? 40 টাকা। এই যাই হোক, আর ওইদিকে চলে এসেছে চা, চাটাই ভালো লাগছে, আর এখানে দিয়ে গেল জল। যাই হোক, ঠিক আছে তুমি খেয়ে নাও, যেটুকু আমার ভাগ্যে থাকবে ওইটুকুই আমি খাবো। বললাম মাইকেল আমরা দুটো খাবার ছিল, তো এইটা তো ফার্স্ট টাইম আসলাম। এর আগের যে খাবারটা এসেছিলাম ওই খাবারটা চাটা অতটা ভালো লাগেনি, এই খাবার চাটা এত সুন্দর খেতে না, মানে মুখে দিলে যেন অমৃতের মতো লাগছে, খুব গাঢ় দুধ দিয়ে করা, আর অনেকক্ষণ ধরে ফুটিয়ে চাটা একদম ফ্লেভারফুল করে বানানো, খুব সুন্দর লাগলো খেতে চাটা অনেস্টলি। আমি প্রসঙ্গ বলছি এরপর থেকে চা খেতে আসলে এখানেই আমার। যাই হোক, অভিজ্ঞতা ভালো ছিল। আর এদিকে আশেপাশে যারা থাকে তারা অবভিয়াসলি মনে এসে খাওয়াও হয়ে গেছে, আর যারা খাওনি তাদেরকে বলবো একবার এসে কিন্তু টেস্ট করে যেতে মানে একটা। আর দুটো আম নেবো, কাঁচা আম। ইদানিং আমের যে টক ডালটা এত ভালো লাগে, কারণ সবে সবে গরম পড়েছে, তো এই সময় আমের টক ডালটা ভীষণ ভালো লাগে, তো সেইটা নেবো। আর ওদিক থেকে নেবো হলো গিয়ে মার জন্য একটু পপকর্ন, সেই উদ্দেশ্যে যাই, পরে আবার কথা হচ্ছে। রিলায়েন্স থেকে সব নেওয়া হয়ে গেছে, আর এই যে রিলায়েন্সের গেট,
আর ল্যান্সে তো সাধারণত ভিডিও করা অ্যালাউড না বলে আমাকে একটু কায়দাবাজি করে ভিডিওটা করতে হয়। মানে তাদের না একটু অর্গানাইজ লাগে ভিডিওটা দেখি। ওরা অর্ধেক অর্ধেক দেখাবো আর এমনিতেই বেশিরভাগ ব্লগ আমার হাত খাপচারা হয়ে যায়। যাই হোক, ব্যাগটা প্রথম সামনে নিয়েছে, জীবনের প্রথমবার, তা আমার সুবিধার জন্য না, চিন্তা নেই। ও নিয়েছে কারণ আমার আর ওর মাঝখানে এখানটা থাকবে, এতে ওর বাইক চালাতে অসুবিধা হয়, তাই আর কিছু। এখন বাড়ি যাচ্ছি, মোটামুটি বাইরের সব কাজই তো হয়ে গেল। বাড়িতে গিয়ে তারপর প্রশ্ন যখন বাড়ি যাবো ব্লগটা এড করে দিচ্ছি, ততক্ষণ ব্লগটা দেখতে থাকো। যাই হোক, বাড়িতে চলে এসেছি আর আজকে সপ্তাহের মতো আবার শেষ, আবার নেক্সট উইকের জন্য অপেক্ষা করতে হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। হ্যাঁ, দেখাচ্ছে তো ওয়েদার ফোরকাস্টে। ছাতা নিয়ে আসো, হেঁটে হেঁটে যদি ওর বাড়ি থেকে এই এখানে আসতে পারে তা সেটা ওর কৃতিত্ব। ঠিক আছে, যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে কী কী করতে হবে বলো? লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। বাই বাই।